আরিয়ান, কেউ আপনাকে ফোন করছে। আরিয়ান, কেউ আপনাকে ফোন করছে। আসসালামু আলাইকুম। এরকম নিজের নামে রিংটোন তৈরি করতে পারেন এখন আপনিও প্লে স্টোর থেকে কোনো রকম এক্সট্রা অ্যাপস ডাউনলোড করা ছাড়াই। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ বাংলা ভাষায় নিজের নামে রিংটোন। সো বিষয়টি খুবই ইন্টারেস্টিং। দর্শক, বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। নামাজ যথাসময়ে পড়ে নিও বন্ধু, এপারে চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। সো এই জন্য আপনি এই যে গুগল আছে, গুগলের উপর ক্লিক করে দিবেন। গুগল আসবেন, গুগল আসার পরে এই যে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, চার্জ অপশনের উপর আপনি ক্লিক করবেন। চার্জ অপশনের উপর ক্লিক করে আপনি এখানে লিখবেন FDMR পার্টি। FDMR পার্টি লিখে আপনি চার্জ করবেন। সো আপনি চার্জ করার পর এই যে উপরে যেটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দিবেন। ওয়েবসাইটটা প্রথমে ওপেন হলে এরকম দেখবেন আপনি। এখানে একটু উপরে লক্ষ্য করলে দেখবেন নেম রিংটোন মেকার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এটা হচ্ছে পুরো ডিটেলস। সো আপনি এখানে ইংলিশ যেখানে দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে এই যে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে ফোনের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে সেগুলো আপনি অ্যাড দিলেও দিতে পারেন, যদি আপনার ইচ্ছা হয় দিলে দিতে পারেন, না ইচ্ছে না হলে এই যে নিচে দেখতে পাচ্ছেন শো মোর রিংটোন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর রিংটোন ক্লিক করে দিলে এখানে অনেকগুলো রিংটোন দেখতে পারবেন আপনি। এই যে নিচে আরও একটা নিজের শো মোর রিংটোন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে আরও আসবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আপনি রিংটোন দেখতে পারবেন। সো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখান থেকে রিংটোন শুনে সিলেক্ট করে নেবেন। সো আমি একটা রিংটোন সময় বাঁচানোর জন্য আমি একটা রিংটোন সিলেক্ট করতেছি, যে প্লাস এখানে দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিবেন। রিংটোনটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে করে দেবেন এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম দেখতে বলছে, ইউর নেম একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি আপনার নামটা দিয়ে দেবেন। সো আমি একটা নাম দিচ্ছি। অবশ্যই আপনি বাংলা নাম দিবেন। এরপরে এখানে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, মানে আপনার ফোন আসলে কি ফোনে আসলে আপনার নামের সাথে কি বলবে সেটা আপনি সিলেক্ট করতে পারছে। এখানে অনেকগুলো অপশন আছে। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, আপনার একটা ফোন আছে, হঠাৎ আপনার ফোন বেজে উঠলো, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, বা আপনি যা লিখবেন সেটা আপনি এখানে নিচের উপর ক্লিক করে কিছু একটা লিখতে পারবেন। সো আমি কেউ আপনাকে ফোন করছে এটা সিলেক্ট করে দিলাম। এখন সব কিছু হয়ে গেছে। এরপরে যে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে রিংটোনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতে 100% হয়ে গেছে। সো রিংটোন হয়ে গেছে। এরপর আপনি রিংটোনটা এখানে দেখতে পারবেন, এই দেখতে পাচ্ছেন রিংটোন। সো আমি একটু প্লে করে শোনাচ্ছি। আরিয়ান, কেউ আপনাকে ফোন করছে। দেখুন শুনছেন গাইস কীভাবে যে রিংটোনটা বলছে, এখানে আপনার নামও বলবে এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সম্পূর্ণ বাংলায় বলবে। আপনি যেখানে যা লিখবেন সেগুলো সম্পূর্ণ বাংলায় বলে দেবে। সো এখানে রিংটোন ব্যাপারে শোনার পর আপনি এই যে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন লাল, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে সেটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, সেটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে অ্যাড হয়ে যায়। সো আপনি সেখান থেকে রিংটোন হিসাবে সেটা সেট করতে পারেন। সো বন্ধুরা, এভাবে খুব সহজেই কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার ফোনের যেই রিংটোন রয়েছে সেই রিংটোনগুলো আপনি আপনার নিজের নাম দিয়ে আপনি সেট করে নিতে পারেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা নিত্য নতুন বিভিন্ন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।